আজিয়ে প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান, না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ। বৈশাখের প্রকৃতি যেমন প্রখর কিরণে তার আবির্ভাব জানায়, তেমনি বাংলার আকাশে রবিরশ্মির ঝলক তার আবির্ভাব সূচিত করেছিল। অন্ধকার সরিয়ে প্রভাতী সূর্যের মতোই স্নিগ্ধ দীপ্ত শুভ্রতা নিয়ে এলেন তিনি, নিজেকে করে তুললেন একান্তই প্রকৃতি। জোড়াসাঁকো ঠাকুর বাড়ির সেই ছোট্ট রবির প্রকৃতির প্রতি আমোক টান তাকে বারে বারে নিয়ে বেরিয়েছে পৃথিবীর হাজার প্রান্তে। প্রকৃতির মধ্যেই যেন তার পূর্ণ প্রকাশ। তাই কালিম্পং পাহাড়ে রাত্রিবেলা বসে যখন তিনি কবিতা পাঠ করেন, তখন মনে হয় নীরব প্রকৃতিও যেন কবির গুণমুগ্ধ শ্রোতা। আজ মম জন্মদিন, সত্যই প্রাণের প্রান্ত পথে ডুব দিয়ে উঠেছে সে বিলুপ্তির অন্ধকার হতে মরণের ছাড়পত্র। মনে হতেছে কি জানি পুরাতন বৎসরের গ্রন্থি বাঁধা জীর্ণ মালাখানি, শিখা গেছে ছিন্ন হয়ে নবসূত্রে পড়ে আজি গাথা নবজন্ম। জন্মোৎসবে এই যে আসন পাতা, হেথা আমি যাত্রী শুধু অপেক্ষা করিব লবটিকা, মৃত্যুর দক্ষিণ হস্ত হতে নূতন অরুণ লেখা। যবে দিবে যাত্রার ইঙ্গিত আজ আসিয়াছে কাছে, জন্মদিন মৃত্যুদিন একাসনে দোহে বসিয়াছে, দুই আলো মুখোমুখি মিলিছে জীবন প্রান্তে মম। রজনীর চন্দ্র আর প্রত্যুষের শুক তারা সম, এক মন্ত্রে দোহে অভ্যর্থনা। কবিগুরুর স্মৃতি মানেই আমাদের কাছে নস্টালজিয়া। এই সূর্যরশ্মির প্রভা যেখানে পড়েছে সেখানেই সৃষ্টি হয়েছে এক একটি গল্প। এই তো কবি যখন সেদিন আমাদের সেই চেনা আঁকাবাঁকা রেলপথ ধরে চলেছিলেন গৌরীপুর বাংলোর উদ্দেশ্যে, তার যাত্রাপথের সেই কাহিনীই তো উঠে আসছিল তার লেখায়। সে দার্জিলিংয়ের কুয়াশায় দুরাশা গল্প হোক বা মঙ্কুতে বসে মেঘ রোদের লুকোচুরি দেখতে দেখতে লেখা কবিতা। উচ্ছটিকা জাল যেই সরে গেল মংপুর নীল শৈলের গায়ে, দেখা দিল রংপুর বহু কেলে জাদুকর, খেলা বহুদিন তার আর কোনো দায় নেই, লেশ নেই চিন্তার, দুর্বৎসর পানে ধ্যানে চাই যদ্দূর, দেখি লুকোচুরি খেলে মেঘ আর রোদ্দুর, কত রাজা এলো গেল মল এরই মধ্যে, লড়েছিল বীর কবি লিখেছিল পদ্যে। সেদিন তার এই কণ্ঠস্বর মোহিত করে রেখেছিল প্রকৃতির কাছে থাকা মানুষগুলোকে। তাই তো শান্তিনিকেতন না হয়েও সেই মানুষগুলোর ভালোবাসায় কবির উপস্থিতি
আজও সেখানে জানান দেয়। উত্তরবঙ্গের প্রকৃতির মতোই শিলংয়ের গাঢ় খাসি পাহাড়ও রবি স্মৃতির সাক্ষী। আর হবে নাই বা কেন, অমিত লাবণ্যর শেষের কবিতার শহর যে এটা, এই শিলংয়ের রাস্তাতেই তো অমিত লাবণ্যর কাহিনী কালজয়ী হয়ে আছে। প্রকৃতির মুখে কান পাতো, ঠিক শুনতে পাবে। সুন্দরী তুমি সুখ তারা, সুদূর শৈল শিখরান্তে সর্বরী যাবে হবে সারা, দর্শন দিও দ্বীপ প্রান্তে, বুঝেছ বন্যা, চাঁদ ডাক দিয়েছে সুখ তারাকে, সে আপনার রাত হবার সঙ্গিনীকে চায়, নিজের রাতটার পরে ওর বৃতৃষ্ণা হয়ে গেছে, ধরা যে থম্বরে মিশে আমি আধো জাগ্রত চন্দ্র, আধারের বক্ষের পরে আধে কালো রেখা রন্ধ্র, ওই আধখানা জাগা, ওই অল্প একটুখানি আলো আধারটাকে সামান্য খানিকটা আঁচড়ে দিয়েছে, এই হলো ওর খেদ, এই স্বল্পতার জালে ওকে জড়িয়ে ফেলেছে, সেইটে ছিঁড়ে ফেলবার জন্য ও যেন সমস্ত রাত্রি ঘুমোতে ঘুমোতে ঘুমড়ে উঠছে, কি আইডিয়া গ্র্যান্ড। প্রকৃতি এখানে সহজ সরল, রাঙা পলাশ, খোয়াই, কোপাই নদী, বাউলেশ্বর সব মিলিয়ে এবারের যাত্রা রাঙামাটির দেশে। ওরে কার পানে মন হাত বাড়িয়ে, ওরে কার পানে মন হাত বাড়িয়ে, লুটিয়ে যায় ধুলায় রে আমার মন ভুলায় রে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পর, আমার মন ভুলায় রে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পর, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পর, অবশেষে শ্রাবণ এলো। রবিপ্রভা তবে কি একটু একটু করে অস্তগামী? বোধহয় কবির মনেও ছিল সেই আশঙ্কায়, তাই তো তিনি সন্ধান করে গেছেন আর একটা আমির, একটা তার দেহ, অপরটা সত্তা। আজ যে আবার নতুন করে ভাঙা গড়ার খেলা শুরু হবে, যে খেলায় পুরাতন যাবে আর নূতনের আগমন হবে। ২৫শে বৈশাখ চলেছে জন্মদিনের ধারাকে বহন করে মৃত্যুদিনের দিকে, সেই চলতি আসনের ওপর বসে কোন কারিগর গাঁথছে
ছোট ছোট জন্ম মৃত্যুর সীমানায় নানা রবীন্দ্রনাথের এক গাথা মালা। রথে চড়ে চলেছে কাল, পদাতিক পথিক চলতে চলতে পাত্র তুলে ধরে, পায় কিছু পানীয়। পানসারা হলে পিছিয়ে পড়ে থাকে অন্ধকারে, চাকার তলায় ভাঙা পাত্র ধুলায় যায় কুড়িয়ে, তার পেছনে পিছনে নতুন পাত্র নিয়ে যে আসে ছুটে, পায় নতুন রস। একই তার নাম, কিন্তু সে বুঝি আরেকজন। এই আরেকজন রূপী বহমান আমাদের মাঝে, তিনি চিরপুরাতন অথচ চিরনূতন। সাহিত্য, গান, শিল্পকলা সব কিছুর মধ্যেই তার বিচরণ। তাই তাঁর এই 159তম জন্মদিনে অনেকটা গঙ্গা জলে গঙ্গা পুজোর মতোই গুরুদেবের প্রতি আমাদের শ্রদ্ধার্ঘ। দেখো আলো আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাবার পথের পাশে ছোটে হাওয়ার পাগল পারা, এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। হলো কাজের হিসেব সারা,